দেখেন একটা 3 ফেজ মোটর আমরা চালাচ্ছি, এটা রিওয়াইন্ডিং করার পরে কোর চালাচ্ছি। এটা হলো 3টা টার্মিনাল আমরা সংযোগ করছি একসাথে, এটা হলো স্টার হয়ে গেছে। এখানে নিউট্রাল দিলে দেওয়া যায়। আর এখানে 3টাতে আমাদের লাইন আছে যেটা সার্কিট ব্রেকার থেকে আসছে। এখন আমরা এখানে একটু এম্পিয়ার মেপে দেখব ক্লিপার মিটারের সাহায্যে। তো আমাদের এম্পিয়ার দেখেন যে এটা 2.26 এম্পিয়ার। আমরা আরেকটা তারের এম্পিয়ার দেখছি, এটা 2.37 এম্পিয়ার। আমরা আরও একটি তারের এম্পিয়ার দেখব, এটা হলো 2.27 এম্পিয়ার আসতেছে। হালকা একটু কম বেশি আছে, এগুলো বার্নিশ করা হয় নাই। তো আশা করি বুঝতে পারছেন।